আসসালামু আলাইকুম। মিজান মোটরসাইকেল ব্লগের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা এই ডিসকভার 100-এর গাড়িটার ক্যাম্প চেন এবং ভাল্ব চেঞ্জ করব। আমরা সিলিন্ডারের হেডটা অলরেডি খুলে ফেলছি, দেখতেছেন। সমস্যা ছিল যে গাড়ি থেকে সাউন্ড একদম বাজে সাউন্ড আসছিল। এর টাইমিং চেনটা লুজ হয়ে গেছে, টাইমিং চেন থেকে সাউন্ডটা আসতেছিল। তো আমরা এই টাইমিং চেনটা চেঞ্জ করব এবং ভাল্ব চেঞ্জ করব, এবং কীভাবে চেঞ্জ করতে হয় আমরা আপনার এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাবো। গাড়িটা একটা মাস্টার সার্ভিস হচ্ছে, ফুল মাস্টার সার্ভিস। এটা অনেকগুলো সমস্যা, টাইমিং চেন, ভাল্ব, চেন স্পকেট, বললে স্যার। তো হচ্ছে আমরা সিলিন্ডারটা খুলে ফেলছি, টাইমিং চেনটা খুলে ফেলছি। এখন আমরা এটা পরিবর্তন করবো, এই পরিবর্তনটা আমি আপনাদেরকে দেখাবো। ইঞ্জিন থেকে একদম খুব বাজে একটা সাউন্ড আসছিল, গাড়ি চালানো যাচ্ছিল না। গাড়ির পারফরমেন্স তো নাইনি, একদম পারফরমেন্স খারাপ, মাইলেজ খারাপ, গাড়িতে কোনো স্পিড নেই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এটা হচ্ছে বাজাজ জিনিয়ন পার্টস, যে পার্টসগুলো আমরা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে টাইমিং চেন, এটা হচ্ছে ভাল্ব। সব বাজাজ জিনিয়ন পার্টস, সবসময় জিনিয়ন পার্টস লাগার চেষ্টা করবেন, কারণ দামে একটু বেশি হলে টেকসই বেশি, আর দাম যত কম টেকসই তত কম। এই জিনিসটা সবাই মনে রাখবেন। আর এটা হচ্ছে ক্যাম্প, বুঝছেন? ক্যাম্পটা ঠিক আছে, আমরা দেখলাম ক্যাম্পটা ঠিক আছে, ক্যাম্প শেপটা ঠিক আছে। এটা আমরা টেপিটটা অ্যাডজাস্ট করবো আর কি। এটা টেপিটের গ্যাপটা হবে 0.10 মিলি। এই জায়গায় আমরা টেপিটটা অ্যাডজাস্ট করতেছি, ইজিলি ভিতরে ঢুকবে এবং খুব সহজে ঢুকবে এবং সহজে বাইরে হবে, সহজে যাচ্ছে আসতে। 10 মিলি হবে, 10 মিলি। আমরা মিটার গেজ দিয়ে এটা মাপলাম, ঠিক এভাবে আমরা পরের টেপিটটা অ্যাডজাস্ট করবো। সেকেন্ডটা আমরা এইভাবে অ্যাডজাস্ট করবো। টেপির অ্যাডজাস্ট করার কারণ হচ্ছে আপনার তেলের মাইলেজটা আপনি ভালো পাবেন, এবং সিলিন্ডার হেড থেকে একটা সুন্দর আওয়াজ আসবে, স্মুথলি আওয়াজ আসবে, গাড়ি চালায় খুব মজা পাবে। হয় যে আমরা টাইমিং সেন্টার মাপতেছি, দেখেন টাইমিং সেন্টার ছোটো বড়ো বোঝা যাচ্ছে। এর আগে টেপিটটা অ্যাডজাস্ট করলাম, এখন টাইমিং সিস্টেম লাগাবো। টাইমিং সেন্টার আমরা সেটিং করবো মধ্যে। টাইমিং সেন্টার থেকে একটা বাজে ধরনের আওয়াজ আসছে, যার কারণে টাইমিং সেন্টার পরিবর্তন করা হচ্ছে। এবং নতুন টাইমিং সেন্টার 92 লিঙ্কের টাইমিং সেন্টার। আমাদের টাইমিং চেন লাগানো শেষ, এখন আমরা হেড লাগাচ্ছি। টাইমিং চেন সহ সিলিন্ডারটা লাগানো শেষ পর্যায়ে। খুব সেন্সিটিভ একটা কাজ, আপনাকে সতর্কতার সহিত এই কাজটা করতে হবে। তো আমাদের টাইমিং সেন্টার লাগা শেষের দিকে, একদম শেষের দিকে। আমরা এই টেপিটটা অ্যাডজাস্ট করছি, টাইমিং সেন্টার লাগালাম মোটামুটি শেষের দিকে।
ম্যাগনেট কি থেকে এই টাইমিং এর টপটা মিলিয়ে নিলাম। ভালো করে তুলি না নাই একদম মিলে গেছে। তো ওকে আমাদের টাইমিং সিস্টেম লাগা শেষ। আমরা এখানে রেটটা বসাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।